দেখো টোটালি ভিজে, এই দেখো জল পড়ছে, আমি এখানে দিয়ে দিই। ঠিক আছে, এখন এটা বন্ধ করে দিচ্ছি। আর স্পিনারটা আমি স্পিন টাইমারটা সেট করে দিচ্ছি। দেখো শুরু হয়ে গেছে কাজ করা। দেখো কাজ হচ্ছে, কাজ হচ্ছে। বৃষ্টির দিনে অনেক সময় আমাদের কাপড় শুকোতে খুব কষ্ট হয়, তখন এই প্রসেসটা অবলম্বন করলে অতি সহজে শুকিয়ে যায়। আর ব্যস্ততার লাইফে এখন সবাই শর্টকাট কাজই চায়, আমিও সেটাই করি, দেখাচ্ছি তোমাদের। ওকে ফাইন, এবার দেখে নাও আমার কাপড় শুকিয়ে গিয়েছে। টেনটেনা টেনটেনা।